বন্ধুরা, আজকের রেসিপি কাঁঠালের বীজ বাটা। আপনারা তৈরি করতে চাইলে বাড়িতে তৈরি করতে পারেন। ভাত দিয়ে খেতে খুব টেস্ট। কাঁঠালের বীজটাকে হালকা ভেজে নিতে হবে। অল্প তেল দিয়ে লঙ্কা, পেঁয়াজ, রসুন ভেজে নিতে হবে। ভেজে রাখা কাঁঠালের বীজ থেকে উপরের সাদা খোসাটা ছাড়িয়ে ফেলবো। এবার বাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু তেল দিয়ে কড়াইতে অল্প পেঁয়াজ দিয়ে বাটাটা নেড়ে নেব।